মাগরিবের নামাজের পরে এই দোয়াটা যদি কোনো ব্যক্তি একবার পাঠ করতে পারে, আল্লাহ রাসূল বলেন ৭০টা বিপদ থেকে তাকে মুক্ত করে দেওয়া হবে। আর এই ৭০টা বিপদের মধ্যে সবচেয়ে ছোট্ট বিপদ যেটা, সেটা হলো দারিদ্রতা। আপনি ৭ বার করে পাঠ করবেন, দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে নিয়েছে। আর আপনাকে আল্লাহ পাক যখন হালাল রিজিক দান করবে, আপনার দারিদ্রতা বিমোচন করে দিবে, দূর করে দিবে, তখন দেখবেন যে অনেক বিপদ বালা মুসিবত আল্লাহ পাক আপনার কাছ থেকে অনেক দূরে হটায় নিয়েছে। আপনি মাগরিবের নামাজের পরে দোয়াটা পাঠ করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি।